ছাড়বে বুঝছো এই ভিডিও আজ ছাড়বে না আমার মোবাইলে যা সার্চ দিয়ে ভিডিও বের করব না দেখে বলে তোমার খবর আছে আইস না তো হ্যাঁ ইভিনিং বলে আমি দিতে দিস পর 4 দিন পর আজকে 4 দিন পরে তোমার ওই যে চালা ওটা করে চালা দিয়ে ভিডিও করব আরো ভিডিও আছে হ্যাঁ ও আমি খেলে হাওয়ায় তুলছি খেলে রে আগে আরে ভিডিও খেলে হাওয়ায় তুলছি এ রিপোর্ট লালা করে দাও রিপোর্ট তোরা লালা কর সিকিউরিটি বাজে মাল দাও আর হচ্ছে কান খুলে দেন বন্ধু তাই আমার কাজ ঠিকই চলছে না খালি ঘিরে হাওয়ায় তুলছে মাছ তুলছে মাছ কে আসে খাড়ি চলে আসে এবার ভাই ক্যারেট রিলেশন ধরে দিতে এ গায়ে লেগে তুই বিশু এখন লাগে এবার এবার ওই এইটা ক্লিয়ার করে আর go back দাদা ঠিক আছে এবার রে তোমরা क्या ওটা হলো করে এটা ঘোরাতে হয় হ্যাঁ বাইলো ওই মোটালে দেখতে পারে জানে কি না কথা দিলে মাছ করে দিল এই ওই পর জাল দিবে এটা তো কাম তো ভিডিও হবে না হ্যাঁ ওই বড় আসছে এই বড় পুরো কিনে নেই এই যা ধর ওরে দি বাইরে দিলে লাগাবো না ভাই তুমি মধ্যে থাকো মাছ কি গোসালি বেলে মাছ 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 ধরে পাচ্ছি না তো না বাঁধলে আগে তাই কাজে দিয়ে বাঁধা যাবে মাছ তুলে বাঁধে দেয় শীতলে মাছ বাঁধে দেয় সামনে হ্যাঁ এ মাছ লিয়ে দেন আচ্ছা ওই মাছ কিভাবে নিয়ে যাবে ওরা এপার পার করে কিভাবে ভালো যায় দড়ি ছাড়া যাবি না মাছ মাছ এবার দিলে পাবেন না হ্যাঁ গেলে কিছু আনি মাছ এবার কিভাবে বার করে দিবি এই মাছ এবার কিভাবে পারবি দড়ি লাগবে তুমি ভাবে ক্ষমা হবে না লাগা থাকে এই সেটা দড়ি কে এই এমনি লে মাছ হ্যাঁ
মাছ হইতে বাইন্দে দে মাছ এই মুড়া ফেন ধরতে ধরতে যাওয়া লাগবি কত তারে আর ক্যারেট কিভাবে এক বড় ভাই তে ক্যারেট আছে কত দেন ওর সিঙ্গা ওটি আছে কত আমার এটি আছেন ওটি কাট দেন গায় গায় কাটে বলে এক সিঙ্গা দু সিঙ্গা সমস্যা কি এই আপনি জীবনে দিয়ে হরবি এ মাথা দেখে এই ক্যারেটের উপরে ক্যারেট দাম করে না এ মার লালা উঠার করে দে শীতল এত বয়স করতে হতো হ্যাঁ লালা উঠার করে দে না তুই উপরে গেছে কত পারার বুদ্ধি কি এখন লালা উঠার করে দে রে শুনেন একটা মানুষ ওই পার থাকেন আর মানে এই ওটি নিয়ে যা দড়ি বানিয়ে দিবে ওই পার থেকে টানতে তুলে চলে যাবে তাহলে এই লালাটা আমাকে নষ্ট হবে না মাছ যদি বাড়ানো মাছ চলে এসছে মাছ ওই পার থেকে বেশি ধরবে না না মাছ এই লালা এখন ধরে নেবো আমরা এই মুহূর্তে আমার এটু জাল ইয়ে হচ্ছে এলেবার এই কেটো চালু করে দিবেন তাছাড়া হাতে হাতে ক্যারেটটা আগে দে ক্যারেট আগে দে লালা ভাঙবি না এসে তো ক্যামেরা মানে কত সকালে ফোন দিছিলেন পার হবে না কাঁদো এই রিবন খেয়ে দাও পুরা রোটে দাও ওই তোমারটা দাও ওটা তুমি দাও ওরে রিবন কার বলো আছেন ভাই তোর ফ্যামিলি রে বেটি না আমি তো মোট ভালো আছে পারতি না ভাই তাই তো না হ্যাঁ তাই করে ভালো ওটা এর দাবারে তোর সামনে না লালা বন্ধ হবে দড়ি বেঁধে দিলে তো লালা বন্ধ হবে পানি আগে হ্যাঁ তো বাদাল লোক লাগে কি হোক ये नंबर लोग नहीं हमें अगर दोगिन बार मारी करमु आकाश तो था केसा दोगिन बार मारी करमु दोगिन बार दागा फेले नाকি বাড়ি করমু তো দাগা তো ঠিক আছে ये 1,20,000 ছোট কত কে 1,20,000 ক্যারেট টাকা পার করে কত করে ক্যারেট পার করে দে ওই মাছ ধরা ক্যারেট পার করে দে কি বলছিস শীতল লালার পার করে দু পার করে দে দুজন ক্যারেট পার করে মাছ ধরে লাভ হবে মাছ মরে গেলে লাভ কি ক্যারেট টাকা দেয় না কাটা দিয়ে দেবো এ ফার্স্ট টাইম নিলে দেবো দুজন লাগবে ওডে লালা করে দেবো রে বান লালা করে দে ইয়ান কোলা পান বিয়ে করিস নি ওলা বলিস হর পা ধরলে পানি সব চলে যাবে এ ধুলা আমি মাছ ধরে হর পা ধরলে পানি চলে যাবে আর কাদো আতো উড়তে কাটে কাঁদো কম করে তুলে এ লালা ভালো না আমার দোষ নেই গো লালা বেশ মানে সমান সমান লালা আরে আলমগীর কাঠ গুলো খাড়া করে দিও পরে মেরে দেবি আমি দিয়ে দাও এ কোচে কাঠ দিয়ে দেবো দেখেন দেরি করে পাই দিচ্ছে মানে গেল ওরে সব ওকে লাগে রে